আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল নিমা ব্র্যান্ডের আকর্ষণীয় ডিজাইনের নিমা 2-in-1 কফি অ্যান্ড জুস ইলেকট্রিক গ্রাইন্ডার। মজার ব্যাপার হলো এই ব্লেন্ডারে একসাথে দুইটা জিনিস ব্লেন্ড করা যায়। জুস, কফি কিংবা যে কোনো মশলা ব্লেন্ড করতে পারবেন খুব সহজেই। এই ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন, আদা সহ সকল প্রকার মশলা ব্লেন্ড করা যাবে খুব সহজেই। এছাড়াও কালো জিরা, শুকনা মরিচ, জিরা, মেথি, সরিষা, গোলমরিচ, এলাচি, দারুচিনি সহ যে কোনো ধরনের ডাল, বাদাম ইত্যাদি গুঁড়া বা পাউডার করা যাবে মাত্র কয়েক সেকেন্ডে। এই ব্লেন্ডারের বিশেষত্ব: আকর্ষণীয় ডিজাইন, স্টেইনলেস স্টিল ব্লেড, শক্তিশালী মোটর, ম্যাটেরিয়াল স্টেইনলেস স্টিল, উচ্চতা 26 সেন্টিমিটার, বড় সাইজ, ডায়ামিটার 12 সেন্টিমিটার, কালার সিলভার। তাহলে আর দেরি না করে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।